কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিট করার পরে ভিডিওর লাস্টের দিকে সাউন্ড কমে যাচ্ছে। তো যাদের এই সমস্যাটি ফেস করছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো স্ক্রিনে কাইনমাস্টারে আপনারা একটা ভিডিও দেখতে পাচ্ছেন। এই ভিডিওরটা আমি এখন প্লে করব। ভিডিওর লাস্টের দিকে ভলিউমটা কমে যাচ্ছে। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন, এর আগে আমি ভিডিওটা আগে প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এমার্জেন্ট বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। সাথে আছি আমি জিএম মোদের। ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং আনকমন একটা ভিডিও, কারণ এই ধরনের ভিডিও আমি আগে আর কখনো দেখিনি। তো আপনারা দেখেছেন কিনা জানি না, তো এই জন্য চিন্তা করলাম যে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে পারে। ভিডিওর থাম্বনেল থেকে অনেকে বুঝতে পারতেছেন যে আজকে ভিউয়ার্স, আপনারা ভিডিওটিতে দেখতে পারলেন যে এই অংশ থেকে লাস্ট পর্যন্ত ভলিউম কিন্তু কমে গেছে, সাউন্ড একদম কমে গেছে। তো এটা কিভাবে সমাধান করবেন, এটা কিভাবে ঠিক করবেন, এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো কাইনমাস্টারে আপনারা ভিডিও এডিট করার পরে এইখানে একটা সেটিংসের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন। তো এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন অডিও, ভিডিও এবং এডিটিং। তো অডিও এই সেক্টরে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পর এখানে একটা অপশন দেখতে পারবেন একটা অপশন দেখতে পারবেন অডিও ফেড আউট। তো এই অপশনে দেখতে পাচ্ছেন যে এখানে 4 সেকেন্ড পর্যন্ত স্ক্রল করা আছে এবং এইখানে এনেবল করা আছে। তো আপনারা করবেন কি, মানে ভিডিও লাস্টের 4 সেকেন্ড সাউন্ডটা কমে যায় এই অপশনটার কারণে। তো আপনারা এটাকে ডিসেবল করে দিবেন, অথবা ডিসেবল করে এটাকে আপনারা বা ইনেবল করে এটাকে আপনারা জিরোতে নিয়ে আসতে পারেন। যাই হোক, আপনারা এখান থেকে এটা ডিসেবল করে দিবেন। ডিসেবল করে দেওয়ার পর আপনাদের ভিডিও সাউন্ড আগের মতো ক্লিয়ার হয়ে যাবে, ভিডিও লাস্টে সাউন্ড কমে যাবে না। তো এখন আমি এই অপশনটা ডিসেবল করার পর এই ভিডিওটা আমি আবার প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এমার্জেন্ট বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। সাথে আছি আমি জিএম মোদের। ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং আনকমন একটা ভিডিও, কারণ এই ধরনের ভিডিও আমি আগে আর কখনো দেখিনি। তো আপনারা দেখেছেন কিনা জানি না, তো এই জন্য চিন্তা করলাম যে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে পারে। ভিডিওর থাম্বনেল থেকে অনেকে বুঝতে পারতেছেন যে আজকের ভিডিও। ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে এখন এই ভিডিওর মানে লাস্টের দিকে কিন্তু সাউন্ড কমে যায়নি। তো যাদের এই সমস্যাটা তারা এই ভিডিওটা দেখে সমাধান করে নেবেন। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও যদি ভালো লাগে তবে একটি লাইক দিবেন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।